চলো চলো চলো, লেটস গো। সরোজদা 5 মিনিট, তার বেশি দেওয়া যাবে না, নইলে কিন্তু পুরো সব মাটি হয়ে যাবে। একদম হাতের কাছে রাখো, যদি লাগাবা হয় খোলা হয় ফাটাক করে খুলবে, ফাটাক করে লাগাবে, নইলে এই রাস্তায় খুব মুশকিল। এভরি মিনিট কাউন্টস। চলো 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 চলো। চলো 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 চলো, আস্তে দেখো, কনজদা তো টেলে আছে, ম্যাপ লাগানো। আমরা আস্তে আস্তে উঠি, ধরে নেবে। গুড মর্নিং, 15 এপ্রিল 2026। আমাদের জার্নি 0 পয়েন্ট ইয়ুমথাং ভ্যালির জন্য স্টার্ট করলাম। অ্যান্ড এখন আমরা ঢুকে পড়েছি সিংবা রোডোডেন্ড্রন স্যাংচুয়ারিতে। এইটা পার করেই আমাদের ইয়ুমথাং পৌঁছতে হবে। বলা এখানে প্রায় 40টা মতন স্পিসিস আছে রোডোডেন্ড্রন। এই সময়ে সাধারণত রোডোডেন্ড্রন ফুটে থাকা উচিত, বাট যা ওয়েদার কন্ডিশন যাচ্ছে, যেমন কাল রাতেই আমরা যখন বিকেলে আর কি লাচুং থেকে গ্যাংটক থেকে লাচুং এলাম, রাস্তায় প্রচুর বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি। আর তার ফলে জামা কাপড় সব ভিজে গেছিল, তাই আজকে সকালে বেরোতেও একটু লেট হলো। কারণ জ্যাকেট, প্যান্ট, জুতো, গ্লাভ সব কিছু আর কি সেই ব্লো ড্রায়ার দিয়ে শুকিয়ে তবে আমাদের বেরোতে হবে। তো আজকের প্ল্যান হচ্ছে ইয়ুমথাং ভ্যালি আর 0 পয়েন্ট পৌঁছানো, আর বিশেষ করে এই রুটটাকে এক্সপ্লোর করা। আমি প্রায় 12-13 বছর বাদে লাস্ট বোধহয় 2004-এ আমি ইয়ুমথাং এসেছিলাম। তখন ইয়ুমথাং নতুন নতুন ওপেন হয়েছিল, আর তখন হয়তো 0 পয়েন্ট অব্দিও কেউ যেত না, রাস্তাও ছিল না, ওই ইয়ুমথাং অব্দি লোকজন আসত খুব সম্ভব, আর আমাদের তাই ছিল। So let's enjoy the view. আজকের একটাই প্রার্থনা, কালকের যা ওয়েদার পেয়েছি, আজকে সকালেও বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন আস্তে আস্তে আকাশটা ক্লিয়ার হয়েছে, মেঘ আছে, তাই ঠিক ভরসা করা যাচ্ছে না। একটাই প্রার্থনা যে ওয়েদারটা যেন সঙ্গ দেয়, যাতে ফাইনালি পৌঁছতে পারে।
পৌঁছালাম ইউমথাং ভ্যালি। প্রচুর দোকান হয়ে গেছে। লাস্ট টাইম যখন এসেছিলাম এসব জায়গা একদম ফাঁকা ছিল, একটা শুধু গভর্নমেন্টের বোধহয় ফরেস্ট ডিপার্টমেন্টের একটা বাড়ি মতন বা বাংলো মতন অফিস কিছু ছিল, তাছাড়া পুরো জায়গাটা ফাঁকা। আর সে সময় এখানেই বরফে পুরো ভর্তি ছিল। এই ডান দিকে হচ্ছে ইয়ুমথাং ভ্যালি, 11,700 ফিটের উচ্চতায়। আর ওইখানে গেলে লাচুং বলে একটা নদী আছে, যেটা ওই সাইড দিয়ে যায়, সেটা ওই মাঠে নামবে। যদি ফেরার সময় ওয়েদারটা ঠিক থাকে তখন একবার যাওয়ার চেষ্টা করো। এখন এখানে আর দাঁড়াবো না, স্ট্রেট এগোবো টুয়ার্ড 0 পয়েন্ট, কারণ ওইটা পৌঁছানোটাই আমাদের এখন মেন অবজেক্টিভ। তো দিস ইজ ইমথাং ভ্যালি। চলো দেখা যাক কপালে কি আছে। রাস্তার ধারে ধারে বরফ দেখা শুরু হয়ে গেছে। আমরা যতই 0 পয়েন্টের দিকে এগোচ্ছি ততই আস্তে আস্তে বরফ দেখা শুরু করে। রাস্তার ধারে ধারে বরফের প্যাচ হয়ে রয়েছে। What a view! সামনে যে জায়গাটা আছে তার নাম হচ্ছে খুব সম্ভবত শিব মন্দির। এখানে আবার পারমিট চেক হবে, এটাই লাস্ট পারমিট চেক। তো আমাদের পারমিট কাগজপত্র সব দেখিয়ে এখান থেকে ওই ইউমসেডং বা 0 পয়েন্টের জন্য এন্ট্রি। তো একটু ক্যামেরাটা বন্ধ করে আবার চালু করছি। চলো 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 চলো।
permit taking done, and welcome to the winter wonderland. দূরে যে বরফ ঢাকা পাহাড়গুলো দেখা যাচ্ছে সেখানেই আমাদের যেতে হবে। ওটাই আমাদের ডেস্টিনেশন। জাস্ট অসাধারণ ভিউ, কত বরফ, চারিদিকে শুধু বরফ আর বরফ, যেন পুরো স্বর্গ রাজ্য। কি অসাধারণ ভিউ, চতুর্দিকে চোখ যাচ্ছে শুধু বরফ আর বরফ।
বলছি লেটস টেক আর স্ট্র্যাটেজিক ডিসিশন। ওয়েদার খারাপ হচ্ছে, স্নোফল শুরু হয়ে গেছে। হ্যাঁ, ওটা তো পড়তেই হবে। আমরা কি একদম পয়েন্ট অবধি যাবো? কারণ ভিউ তো এরকমই থাকবে, নাকি এখান থেকে ছবি ফবি তুলে? হ্যাঁ কি? না না, সেটা ঠিক আছে, ইটস অলমোস্ট সেমই তো থাকবে, যেহেতু স্নোফল হয়েছে। বুঝতে পেরেছি, স্নোফল হচ্ছে, ওয়েদার খারাপ হচ্ছে, কারণ ইটস অলরেডি টু লেট। সেই জন্যই বলছি ক্যালকুলেটিভ ডিসিশন নেওয়া উচিত এখন। কারণ এখন যত এগোবো তত ফেরার সময় চাপ হবে আমার মতে। এখান থেকে এখানে দাঁড়িয়ে ছবি ফবি তুলে উই শুড গেট ব্যাক, নইলে 7.7 কিলোমিটার এই রাস্তায় আর বরফ পড়ছে, কিন্তু আমার ওটাই টেনশন, ডিস্টেন্সটা টেনশন না। কারণ ওয়েদারটা ঝাপঝাপ খারাপ হচ্ছে, কারণ এখানে 12টার পর থাকাটা উচিত না। আমারও মনে হচ্ছে এত দূর এসে অত দূর যাবো না, কিন্তু কালকেও ভিজেছি, আজকের যদি এই বরফ ইজ সামথিং ডিফারেন্ট। যদিও এটা হালকা, কিন্তু কি বলতো, টেম্পারেচার এত ড্রপ করবে না। কত 15 মিনিটে এখানে অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। ভিজিবিলিটি পুয়ার হবে। গরম জলে এক মিনিট মেরে দিই, সব কেটে যাবে। এবার তারপরে তোরা বল। সব কেটে যাবে যেটা বলে মেজরিটি। না না না, চলো চলো চলো। ছবি তোল এখানে। লেটস পেন। দাঁড়াও, হেলমেট খুলি। হেলমেট না খুলে আমি তাকাবোই না, আমি আগে হেলমেট খুলবো।